আরিফ ভাই, আপনি হলো এই খাত শুরু করেছিলেন কত টাকা দিয়ে বলেন? আর কয়টা গরু নিয়ে শুরু করেছিলেন? আমি প্রথম 3টা গরু দিয়ে শুরু করছি। 3টা গরু। এখন কয়টা গরু আছে? আমার এখন বর্তমানে বাছুর সহ 27টা আছে। 27টা। 3টা গরু দিয়ে শুরু করেছিল, কিন্তু এখন 27টা গরু আছে। 27টা গরুর দাম কত? আপনার 27টা অ্যাভারেজে ধরলে আপনার 3 লাখ করে ধরলো আপনার 27টা হিসাবে 90 লাখ টাকার কাছাকাছি। তাহলে দেখেন, মাত্র 3টা গরু দিয়ে শুরু করেছিলেন আরিফ ভাই, এখন হলো 27টা গরু আছে, যার দাম মিনিমাম হলো 90 লাখ টাকা, বা ধরেন 1 কোটি টাকার মতো। তাহলে দেখেন, শুধু চাকরির আশায় না থেকে যদি আপনারা এইভাবে উদ্যোগী হন, তাহলে কিন্তু অনেক কিছু করা সম্ভব। আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য হলো তরুণ প্রজন্মকে উদ্যোক্তা সৃষ্টি করা। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা ঢাকা থেকেই সকালে রওনা হই আরিফ ডেয়ারি ফার্মের উদ্দেশ্যে সাভারে। আমার পুরো টিমটিকে নিয়ে আমি আরিফ ডেয়ারি ফার্মে রওনা হই সকাল 10টার সময় ঢাকা থেকে সাভারের জামসেন নামক এক গ্রামে। এইখানেই আরিফ ডেয়ারি ফার্ম অবস্থিত। এখানে ফ্রেশ দুধ পাওয়া যায়। আমার সাথে আছেন 4 জন প্রফেসর। আমি জামসেন গ্রামের দিকে আমরা সবাই পুরো টিমটি সহ রওনা হই। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই গ্রামের অলিগলি পেরিয়ে পৌঁছে যাই আরিফ ডেয়ারি ফার্মের জামশেদ নামক গ্রামে। আসসালামু আলাইকুম। আপনাদেরকে সাভারের জামসিংয়ে একটা ডেয়ারি ফার্মে নিয়ে আসছি। এখানে আপনি খাঁটি গরুর দুধ পাবেন। আপনাদেরকে এখানে দেখানো হচ্ছে, আপনারা দেখুন। আরিফ ভাইয়ের ফার্মটা আপনাদেরকে ঘুরে দেখানো হচ্ছে। দেখেন, আরিফ ভাইয়ের ফার্মটা বেশ বড়। এখানে কতগুলো গরু আছে আপনাদেরকে দেখানো হচ্ছে। জার্সি গরু। এটা কি দুধ উৎপাদন হয়? কত কেজি উৎপাদন হয়? 18 কেজি। তারপরে পরেটা বলেন। 32-33। আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য কিন্তু হলো উদ্যোক্তা সৃষ্টি করা। আমরা এই চ্যানেলে করে থাকি এবং আমরা এই জন্য দেখাই যাতে অনুপ্রাণিত করার জন্য। আরিফ ভাই বলছে। তারপরেটা বলেন আরিফ ভাই। তারপর আপনার অস্ট্রেলিয়ার ফিজিয়ান। এটার কত কেজি উৎপাদন হয় পার ডে? 32-33। তারপরেরটা আসেন অস্ট্রেলিয়ার ফিজিয়ান। এটা হাত দিয়ে দেখান। অস্ট্রেলিয়ার 32-33 কেজি পার ডে উৎপাদন হয়। তারপরে আসেন পরেরটা বলেন। অস্ট্রেলিয়ার ফিজিয়ান এটাও। আচ্ছা, তারপরে আসেন নেক্সট। অস্ট্রেলিয়ান ফিজিয়ান, অধিকাংশ অস্ট্রেলিয়ান ফিজিয়ান। তারপরে সাইয়াল খরচ। এটা হলো গাবি। ওনার মূলত দুগ্ধ উৎপাদন হয় এই খামারে বেশি। আর এটা হলো অস্ট্রেলিয়ান ফিজিয়ান। আপনারা দেখেছেন এখানে হলো বাছুর আছে। এখানে বাছুর আছে দেখতে পাচ্ছেন। এই বাছুরগুলোর কি আপনার এখান থেকে না বাড়ি থেকে কেনা? এটা গাভীর বাছুর। এই গাভীর বাছুর নাকি এটা? ওই গাভীর বাছুর। আর এগুলো কি আরিফ ভাই? এইগুলো অস্ট্রেলিয়ার ফিজিয়ান। এটার দাম কত এই গরুটার বলেন? 3.5 লাখ টাকা দাম। কি বলেন? এই কি আবার মুন্নি গরু। এই দুধ হয় হলো কত কেজি? এটা এখন বর্তমানে 30 কেজি দুধ হয়। আচ্ছা, তারপরে সব জার্সি। এটা হলো জার্সি। এটা হলো জার্সি। এটার দাম কত? এটার দাম হলো আপনার 2,80,000। 2,80,000 এটার দাম। এটা দুধ হয় কত কেজি? এটা আমরা 32 কেজি পর্যন্ত পাইছি। 32 কেজি পর্যন্ত। তারপরে এগুলা অস্ট্রেলিয়ার ফিজিয়ান 20-22 কেজি। আর দাম কেমন এটার?
আরিফ ভাই, কেউ যদি আপনার গাভী কিনতে চায়, হ্যাঁ, আমার এই দুধালা গাভী আপনাকে বিক্রি করেন, হ্যাঁ বিক্রি করি, দাম কিনতে পারবে আপনার এখানে? আমার এখান থেকে কিনতে পারবো। আচ্ছা, আর আপনার এই দুধ কত করে লিটার বিক্রি করেন আপনি? আমরা 80 টাকা কেজি বিক্রি করি। আপনি কি পর্যাপ্ত দিতে পারবেন? হ্যাঁ দিতে পারবো। ঢাকা থেকে যদি অর্ডার দেয়, আরিফ ভাইয়ের ফোন নাম্বার এখানে দেওয়া হবে, আপনারা কন্ট্যাক্ট করে সাভারে এসে দুধ নিতে পারেন, খাঁটি দুধ, অথবা আরিফ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে আরিফ ভাই আপনাদেরকে পৌঁছে দিতে পারবেন কিনা আরিফ ভাই? ইনশাল্লাহ পৌঁছায় দিবে। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আপনাদের দেখানো হচ্ছে। এটা এই ফার্মটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে খুবই আরিফ ভাইয়ের তত্ত্বাবধানে। আরিফ ভাই, আপনি এই ফার্ম শুরু করেছিলেন কত টাকা দিয়ে বলেন? আর কয়টা গরু দিয়ে শুরু করেছিলেন? আমি প্রথম 3টা গরু দিয়ে শুরু করছি। 3টা গরু। এখন কয়টা গরু আছে? আমার এখন বর্তমানে বাছুর 27টা আছে। 27টাতে 3টা গরু দিয়ে শুরু করেছিল, কিন্তু এখন 27টা গরু আছে। 27টা গরুর দাম কত? আপনার 27টা এভারেজে ধরলে আপনি 3 লাখ করে ধরলো আপনি 27টা হিসাবে 90 লাখ টাকার কাছাকাছি। তাহলে দেখেন, মাত্র 3টা গরু দিয়ে শুরু করেছিলেন আরিফ ভাই, এখন 27টা গরু আছে, যার দাম মিনিমাম 90 লাখ টাকা, বা ধরেন 1 কোটি টাকার মতো। তাহলে দেখেন, শুধু চাকরির আশায় না থেকে যদি আপনারা এইভাবে উদ্যোগী হন, তাহলে কিন্তু অনেক কিছু করা সম্ভব। আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য তরুণ প্রজন্মকে উদ্যোক্তা সৃষ্টি করা। আমরা ঢাকা থেকে আসছি খাঁটি দুধে কেনার সন্ধানে। সাভারের গেরুয়া গ্রামের পাশের জামসিং গ্রামটার নাম। এখানে ডেয়ারি ফার্মের নাম আরিফ ডেয়ারি ফার্ম। আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে, আপনারা যারা ফ্রেশ দুধ চান এখানে পাবেন। দেখেন, ইনি ভাই, আপনার নাম কি বলেন? আরিফ ভাই। আরিফ ভাইয়ের নামে বলেন, এই যে গরু মানে আপনি দুধ করছেন, এই গরুতে আপনার পার ডে কত কেজি দুধ উৎপাদন হয়? 170 কেজি। আপনার 170 কেজি কি পুরো ডেয়ারি ফার্মে, না এই গরুটা থেকে? এই গরুটার নাম কি বলেন? এই গরুটা 30 কেজি। 30 কেজি পার ডে। তো আপনার 30 কেজি পার ডে উৎপাদন হয় এই গরুটা। এই গরুটার কোন জাতের গরু বলেন? অস্ট্রেলিয়ার ফিজিয়ান। অস্ট্রেলিয়ার ফিজিয়ান গরু এটা। এখানে 30 কেজি দুধ হয় পার ডে। আপনার পার ডে 30 কেজি দুধ উৎপাদন হয়। এই গরু কি কি খাওয়ান আপনি বলো? ভুসি, কুড়া, ডালের ভুসি, খোলের ভুসি, বুটের ভুসি এবং বিভিন্ন ধরনের 6-7 আইটেম খাবার তৈরি করে। যা ক্ষতিকারক কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো কিছু খাওয়ান কিনা, যেটা মানবদের জন্য ক্ষতিকর? আর আপনার ভুসি। আমরা কিন্তু ঢাকা থেকে আসছি যে ফ্রেশ দুধের আশায়। এটা ভিউয়ার্স, আপনাদের ফোন নাম্বার দেওয়া হবে আরিফ ভাইয়ের, এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু দুধ কিনতে পারেন। এবং খুবই ন্যাচারাল, উনি কোনো প্রকার মেডিসিন ব্যবহার করেন না, ন্যাচারাল ঘাস খাবার গরু এই খামারে। এখানে অনেকগুলো গরু আছে, আপনাদেরকে দেখানো হবে। সবই দুধ উৎপাদন হয়। এবং মাংসের জন্য কোনো গরু উৎপাদন হয় কিনা আপনাদের? এই ডেয়ারি ফার্মে কিন্তু ন্যাচারাল ঘাস খাওয়ানো হয়। আপনাদেরকে এই জন্য দেখানো হচ্ছে, যেখানে কৃত্রিম কোনো রাসায়নিক কোনো কিছু প্রয়োগ করা হয় না। আপনারা নির্দ্বিধায় এখানকার দুধ কিনতে পারেন। সাভারের আরিফ ডেয়ারি ফার্ম থেকে আমি আজকের মতো বিদায় দিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। তবে ভিডিওটিতে একটি লাইক করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানান। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দিন, তাহলে আমাদের ভিডিও পেয়ে যাবেন সবার
ভিউয়ার্স, আমরা সারাদিন প্রচণ্ড এনজয় করে প্রফেসর মনিরুল ইসলাম স্যার, প্রফেসর শামসুর রহমান এবং আমি প্রফেসর ইকবাল ফারুক আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনারা দোয়া করবেন। আপনারা অনেক এনজয় করেছেন ভিডিওগুলো, আর আগামীতে আমাদের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে নিত্য নতুন ভালো ভালো ভিডিও দেখতে পাবেন। তবে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন করতে ভুল করবেন না। খোদা হাফেজ। এই চ্যানেলের নতুন ভিডিও পেতে প্রেস দ্য সাবস্ক্রাইব বাটন অ্যান্ড হিট দ্য বেল আইকন।